নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সঞ্জয় চন্দ্র। আজ আবারও আমার ইউটিউব বনসাই চ্যানেল বনসাই উইথ ন্যাচারাল আর্ট এই চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এখানে আমি আবারও একটি নতুন গাছ নিয়ে উপস্থিত হয়েছি। এই গাছটি পৃথিবীর সবচেয়ে কমন কনিফার গোত্রীয় উদ্ভিদ, যার নাম পেন্সিল পাইন সাইপ্রাস, যার বিজ্ঞানসম্মত নাম কুপ্রেসাস সিম্পারভাইরেন্স। এই গাছটিকে আমি স্ল্যান্টিং স্টাইলে করবার চেষ্টা করেছি। এই গাছটি সাধারণত অস্ট্রেলিয়া, তাসমানিয়া প্রভৃতি অঞ্চলে নেটিভ হিসাবে, বন্য হিসাবে দেখতে পাওয়া যায়। খুব লম্বা, সরু, প্রায় 60 ফিট লম্বা হয়ে থাকে। গাছটি চিরসবুজ। আপনাদের এই গাছটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।